ওটা তো সুন্দর বাজি to his husband wife look Maybe. হ্যালো গাইস, আমি জোনাক। আমি আজকে আমার ছোটবেলার একটা স্বপ্ন যেটা ছিল ওটা আমি পূরণ করার জন্য আই এম সো এক্সাইটেড বিকজ আমি আজকে আমার ছোটবেলার একটা ফেভারিট বার্ড যেটার নাম হচ্ছে ককটেল, ওটা কেনার জন্য আমি ব্রঙ্কসে যাব। আমি আমার ফ্রেন্ড এবং ওই আমার ফেভারিট কালারটা হচ্ছে ককটেলের ভিতরে হোয়াইট অর gray color. I think gray color but is so common, but it's cheaper here. Is 250 I guess for adult, and for baby I think $400 to $500 per babies. And the colorful cockatiel adult is yellow or white color is $300. So I'm gonna go the bird store and see which bird look good and which one I should buy. I'm gonna ask them and তারপরে আমি ডিসিশন করব। বাট এনিওয়ে আজকে আমি অনেক এক্সাইটেড। আমি আমার ফ্রেন্ড মিলে যাচ্ছি, দুজনে মিলেই বার্ড কেনার জন্য। সো বার্ডের জন্য আমি যে কেসটা অর্ডার করছিলাম, I'm gonna share the case and you're gonna let me know if you have any bird like this. So this is the bird case and the size is 2020 by 53 inches, and I am so excited to having two bird. Yes, it's nice. আপনারা সবাই জানেন যে বার্ড অনেক নোংরা করে, সেই জন্য আমি একটা এয়ার ফিল্টার অর্ডার করছি টু গেট রিড অফ দ্য স্মেল অ্যান্ড দ্য ফেদার। বাট সো দেখি কী হয়। সো আমি আপাতত বাসায় আছি, একটু পরে বাইরে বাড়াবো। সো আইল সি ইউ অ্যাট দ্য বার্ড স্টোর। সো ফর নাও যাও। হ্যালো গাইস, আমরা ব্রঙ্কসে চলে এসেছি। এটা আমি আমার ফ্রেন্ডের সাথে হাসান। সো ব্রঙ্কসে একটা পাখির স্টোর পেয়েছিলাম। এটা হচ্ছে নিউ ইয়র্কের, আমি অনেক জায়গায় কল করেছিলাম নিউ জার্সির ভিতরে, বাট এই এরিয়াতে একটা স্টোর যেটা ছিল NY বার্ড সেল স্টোর, যেখানে আমি ভালো একটা ডিসকাউন্টে পেয়েছি ককটেল বার্ড। ইভেন দে হ্যাভ অলসো badrika. সো ওখানে যে দেখবো যে পাখির কি অবস্থা, ট্রাফিক জ্যামে। আমরা প্রায় 1 ঘন্টা ধরে এই জ্যামে বসে আছি। এখানে যে এত ভিড় হবে হাইওয়েতে, মানে বোঝার বিষয় না। ট্রাফিক হওয়ার কারণ আছে। So finally guys, I'm at this store. Construction. ওটা তো সুন্দর এটা সুন্দর না? But this one also look good. this what is baji No, this is not baji. What is the name? java Java. thing. Yeah, And the price? 120. 120. Why can you do it for 100? Okay. Nice though. Yeah. এখানে আসো, এখানে আরো সুন্দর সুন্দর আছে। কোনটা চড়ে যাচ্ছে? এই যেটা 120। I think this আমি একটা ভিডিও করি। কোনটা? না, এটা তো মাথায় উঠে গেছে, মানে ঝড়কা করে এগুলা। Alright, ready? Yeah. Boy. Yeah. Nice. Good. Finally guys, I have my own bird, that my dreaming bird when I was child. আমার এটা ছোটবেলায় ছিল পাখি, বেশিরভাগই কবুতর, cockatiel or parrots, but after 10 years I'm having first time কোন একটা পেট যেটা cockatiel এবং ওই পাখির নাম বাজরি পাখি। এখন on the way to home, এটা উপরেটা হচ্ছে cockatiel
আর নিচে আছে দুইটা বাজি পাখি। So I can't wait to release them in the bird cage. So পরে দেখা হবে। See you, ciao. ফাইনালি আমরা হচ্ছে আমার পেট নিয়ে আসলাম বাসায়। তো এক জোড়া নিয়েছি কি বলে ককাটেল, এন্ড এক জোড়া নিয়েছি কি বলে বাজরিকা। ওই বাজরিকার ককাটেল এই দুইটার ভিতরে আছে। ওদের জন্য এখন অ্যারেঞ্জ করতে হবে আর কি। এটা বাজরিকা আর এটা হচ্ছে ককাটেলের জন্য। হোয়াট ইজ সে হাসান? এখানে হ্যাপি হবে, বাসাটা সুন্দর পেয়ে যাবে, তাই না? ঝুলু টুলু খাবে। বাজরিকার বাসাটাও সুন্দর, কি সুন্দর মই আছে। আর এটা ককাটেলের জন্য। তো আমি দুইটা পাখি, এটা হচ্ছে ককাটেল অ্যান্ড এই দুইটা হচ্ছে বাজি। সো আমার কাছে চারটায় অনেক কিউট। চারটা ডিফারেন্ট খাঁচার ভিতরে আছে। দে লিভ ইন সেপারেট বিকজ আমাকে বললো যে এরা নাকি একসাথে থাকলে ফাইট করবে আর কি। এই জন্য আই ডিসাইড এটাদের আলাদাভাবে রাখলে পাখিগুলো ভালো থাকবে। কি কিউট, তাই না?